राधे राधे। ओम नमो भगवते वासुदेवाय। गुरु কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণ থেকে বালি ও সুগ্রীবের বিবাদ বিবরণ এবং বালি বধে শ্রীরামের প্রতিজ্ঞা পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ, শ্রীহরিবংশ। মহিষ বালির সঙ্গে যুঝে চমৎকার, পাদপ পাথরে বালি করে মহামার। মারে গাছ পাথর সে মহিষ ওপর, পরাভব নহে দৈত্য যুঝে নিরন্তর। দুই শৃঙ্গ নত করি বালিরে বধিতে, বালির সম্মুখে দৈত্য গেল আচম্বিতে। দুই শৃঙ্গ বালি তার ধরিলে ক্রোশে, সিংহ ধরি মহিষের তুলিল আকাশে। দুই শৃঙ্গ ধরি তার ঘন দেয় পাক, ঘন পাকে ফেরে যেন কুমারের চাক। পাথর ওপরে তারে মারিল আছাড়, ভাঙিল মাথার খুলে চূর্ণ হলো হাড়। পড়িল মহিষাসুর হয়ে অচেতন, পদাঘাতে ফেলে তারে একটি যোজন। চতুর্দিকে ছড়াইয়া রক্ত পরে স্রোতে, মতঙ্গ মুনির গাত্র তিতিল রক্ততে। মুনি বলে কোন ব্যাটা করিল এমন, পায়ে রক্ত দেয় সে, যে পাপিষ্ঠ কেমন। রক্ত পাখালিয়া করিলেন আচমন, পবিত্র হইল মুনি স্মরি নারায়ণ। মহাক্রোধ করি মুনি জল নিল হাতে, অভিশাপ দিল তারে হইয়া কুপিতে। মুনি বলে হেন কর্ম করিল যে জন, এই পর্বতে এলে তার অবশ্য মরণ। পরম্পরা শুনে বালি সাপ বাক্য তার, দূর হতে মুনি পদে করে নমস্কার। দূরে থাকি মুনি স্থানে যাচে পরিহার, সংকট সাগরে প্রভু করহ নিস্তার। মতঙ্গ বলেন মম সাপ অখণ্ডন, এ পর্বতে কভু তুমি এসো না কখন। সেই সাপে বালি না আসে ঋষ্যমুখে, দেশ দেশান্তরে থাকি শুনি লোকমুখে। ঋষ্যমুখে আসিলে সে হারাবে পরাণ, বালিকে মুনির সাপ তেই মম প্রাণ। শ্রীরাম বলেন মিত্র কহিলে সকল, বালিকে মারিয়া করি তোমাকে প্রবল। সুগ্রীব বলেন বালি বিক্রম সাগর, বালির বিক্রম কথা শুনো রঘুবর। যখন রজনী যায় অরুণ উদয়, চারি সাগরেতে সন্ধ্যা করে মহাশয়। আকাশে তুলিয়া ফেলে পর্বত শিখর, দুই হাতে লোফে তাহা বালি কপীশ্বর। উপাড়িয়া পর্বত আকাশ পরি ফেলে, আপনারে পরীক্ষিতে নিত্য লোফে বলে। সপ্তদ্বীপা পৃথিবী সে নিমেষে বেড়ায়, কি কব পবন তার সঙ্গে না গড়ায়। তাকে মারিতে যদি না পারো এক বাণে, তবে বালিরাজ মোরে বধিবে পরাণে। মহাবীর বালিরাজ এ তিন ভুবনে, পরাভব পায় সর্ববীর তার রণে। সুগ্রীবের কথা শুনি বলেন লক্ষণ, কোন কর্মে তোমার প্রতীতি হয় মন। দেব দৈত্য গন্ধর্ব কোথায় হেন বীর, শ্রীরামের এক বাণে কে রহিবে স্থির। হেন রাম প্রতি তব না হয় প্রতীত, কি কর্ম করিলে তুমি হও হরষিত। সুগ্রীব বলেন দেখো দুমদুমহি পাজর, পায়ে করি ফেলাইল বালি কপীশ্বর। নেত্র নীরে সুগ্রীবের তিতিল বদন, আশ্বাসিয়া তুষিলেন শ্রীরাম লক্ষণ। সুগ্রীবের প্রত্যয় নিমিত্ত রঘুবর, পদাঘাতে ফেলিলেন দুমদুমি পাজর। ফেলিয়াছিলেন বালি একটি যোজন, ফেলেন যোজন শত কোমললোচন। সুগ্রীব বলেন শুনো রাম রঘুবর, যখন ফেলিয়াছিল বালি সে পাঁজর, রক্তচর্মে ছিল বাড়ি তুলিতে দুষ্কর। এখন হয়েছে শুষ্ক নহে তত ভর, ইহাতে কেমন শখে করি অনুমান। বালিরাজ হইতে যে হবে বলবান। শুনো প্রভু রঘুনাথ আমার বচন, বালির বিক্রম শুনো করি নিবেদন। দিগ্বিজয় করিতে চলিল দশানন, বালির সহিত যুদ্ধ হইল ঘটন। সন্ধ্যা করে বালিরাজ সাগরের তীরে, হেনকালে দশানন চৌদিকে নিহারে। তপ করে বালিরাজ মুদিত নয়ন, পশ্চাদে ধরিতে যায় রাজা দশানন। যুদ্ধ নাহি করে বালি, তপ নাহি তাজে, পৃষ্ঠ দিকে রাবণের জড়াইল লেজে। লাঙ্গুলে বাঁধিয়া ফেলে সাগরের জলে, একবার ডুবাইয়া আরবার তোলে। এই রূপে তপ করে চারি পারাবারে, জল খেয়ে দশানন বাঁচিতে না পারে। চারি সাগরেতে করি সন্ধ্যা সমাপন, উঠিলেন বালি লেজে বাঁধা দশানন। রজনী হইল বালি চলি গেল ঘর, কাতরে রাবণ বলে ক্ষম কবীশ্বর। বহুস্তবে ক্ষমে বালি তার অপরাধ, রাবণ হইল মুক্ত পরম আহ্লাদ।
এক যুক্তি শুনো প্রভু কমললোচন, বালির সঙ্গে মিলন করহ এইক্ষণ। মিলন হইলে রাম দুই সহোদরে দোহে মিলি মারি গিয়া রাজা লঙ্কেশ্বরে। ভ্রাতা দুইজনে যদি করা মিলন, কোন ছাড় গণি তবে রাজা দশানন। পৃথিবীর মধ্যে কেবা বালিরাজে আটে, রাবণে আনিবে বালি ধরে তার জটে। এতেক বলিল যদি সুগ্রীব তখন, শুনিয়া শ্রী রামচন্দ্র কহেন বচন। করিয়াছি প্রতিজ্ঞা অগ্নিসাক্ষী করি, বালি বোধি তোমারে করিব অধিকারী। আমার বচন কভু না হয় খণ্ডন, পিতৃ বাক্য ক্রমে কেন আসিলাম বন। এতেক বলিল রাম কমললোচন। সুগ্রীবের ডাক দিয়া বলেন লক্ষণ, সাত তাল গাছে আছে একই শোষর, প্রত্যয়েতে তোমার বিন্ধেন রঘুবর। সুগ্রীব বলেন তবে শুনো নরবর, নখের চাপনে বিন্ধে তাহা কপীশ্বর। সাত তাল গাছ যদি বিদ্ধ একস্বরে, তবে সে বালিকে তুমি জিনিবে সমরে। হাসেন শ্রী রঘুনাথ আলো 10 দিকে, তাল গাছ বিন্ধি মাত্র কোন কাজে লাগে। সুচিত্র বিচিত্র বান কনক রচিত, তুন হইতে লইলেন শ্রীরাম তরিত। সৃষ্টি করে নিল দক্ষিণ হস্তেতে, ছুটিল রামের বান সে সাত তালেতে। সপ্ততাল ভেদ করি বান হলো পার, ঋষ্যমুখ পর্বত বিন্ধিয়া আগুসার। এক বানে শৈল বিন্ধে সপ্ত গাছ তাল, বজ্রাঘাত শব্দে বান প্রবেশে পাতাল। রাজহংস মূর্তিমান আসিবার কালে, পুনর্বার বান এলো শ্রীরামের কোলে। নিজ মূর্তি ধরি বান তুন মধ্যে ঢুকে, রামের বিক্রম সবে হাত দিল নাকে। সকল বানর নিল রামপদ ধুলি, তুমি পার মরিবারে শত শত বালি। সুগ্রীব বলেন তবু বিক্রমেতে জানি, বৈকুণ্ঠ ছাড়িয়া প্রভু এসেছে আপনি। তোমা হেন মিত্র মরে দিলেন বিধাতা, তোমার প্রতাপে পাব রাজদণ্ড ছাতা। শ্রীরাম বলেন কি বিলম্বে প্রয়োজন, বালির সহিত শীঘ্র করাও দর্শন। দেখিলে শত্রুকে মারি ঘুচাইব ডর, সুখে রাজ্য করিবে তোমরা মিত্রবর। সুগ্রীবের দেন রাম আশ্বাস বচন, 7 জন কিষ্কিন্ধায় করেন গমন। রাজদ্বার নিকটে চলেন রাম ধীরে, বৃক্ষ আড়ে লুকাইয়া থাকে দুই বীরে। বালিদ্বারে সুগ্রীব ছাড়ে সিংহনাদ, তাহাতে অবশ্য বালি শুনিবে সংবাদ। করিবে তোমার সঙ্গে সমর আরব্ধ, এক বানে বালিকে করিব আমি স্তব্ধ। বালি দ্বারে সুগ্রীব ছাড়িল সিংহনাদ, বাহির হইল বালি দেখিয়া প্রমাদ। বীর দর্প করে বালি অতি ভয়ঙ্কর, বিক্রমে আক্রম করে সুগ্রীব উপর। হাতে হাতে মাথে মাথে বাঁধিল সমর, দুই ভাই মল্লযুদ্ধ করে বহুতর। ক্ষণে হেঁটে পড়ে বালি ক্ষণেকে উপরে, ক্ষিতি টলমল করে উভয়ের ডরে। দুই সিংহ যুদ্ধে যেন ছাড়ে সিংহনাদ, দুই ভাই যুদ্ধ করে নাহি অবসাদ। দেখেন শ্রীরাম বাণ করিয়া সন্ধান, উভয়ের বেশভূষা বয়স সমান। মহাবল বালিরাজ অতুল প্রতাপ, তাহার সহিত যুদ্ধ সহে কারবা। বড় বড় বীরগণে করে যে সংহার, যুদ্ধারম্ভে সুগ্রীব বানর কোন ছাড়। তখনই সে সুগ্রীবের বোধিত পরাণ, সহোদর ভাই বলি দিল প্রাণদান। রক্তে রাঙা অঙ্গ ভাঙা পলায় সুগ্রীব, আগে যায় ফিরে চায় প্রাণ যে নির্জীব। ঋষ্যমুখে তিতিষ্ঠে সুগ্রীব পলাইল, মুনি সাপ বালি মনে করিয়া ফিরিল। না পারিয়া সুগ্রীবের প্রাণ বিনাশিতে, ঘরে যায় বলিরাজ গর্জিতে গর্জিতে। ভালো পলাইয়া গেলি লইয়া জীবন, কি বলে করিস বল মোর সঙ্গে রণ। ভালো হইল পলাইল হয় মোর ভাই, প্রাণেতে মারিব যদি পুনঃ দেখা পায়। সিংহাসনে বসি বালি ভাবে মন দুঃখে, সুগ্রীব জর্জর ঘায়ে রহে ঋষ্যমুখে। চলিলেন শ্রীরাম প্রভৃতি সেইখানে, আছে হেট মুন্ডুতে সুগ্রীব অপমানে। মাথা তুলি সুগ্রীব রামেরে নাহি দেখে, বহু অনুযোগ করে সবার সম্মুখে। আজ যদি মরিতাম বালির সংগ্রামে, কে করিত রাজ্যভোগ কি করিত রামে।
কেন বা গেলাম পাইলাম অপমান, এতক্ষণ থাকিলে বোধিত মোর প্রাণ। ঋষ্যমুখ পর্বত নিকটে ছিল যেই, এই সংকটে রক্ষা আমি পাইলাম তেই। বালিকে মারিব বলি করিলে আশ্বাস, আমাকে ফেলিয়া রণে হইলে এক পাশ। এখনই মারিবে বান হেন মোর মনে, কোথা বান কোথা, রাম ভাগ্যে আছি প্রাণে। শ্রীরাম বলেন, মিত্র না বলো বিস্তর, উভয়েরে দেখিলাম একই শোষর। বয়সে সাহসে বেশে একই সমান, মিত্রবধ ভয়ে নাহি এড়িলাম বান। চিহ্ন দিয়া মিত্র যেন রণে গেলে চিনি, বালিকে মারিব রাজা হইবে আপনি। পুনঃ গেলে যখন আসিবে রণে বালি, ঘুচাইবে তখনই মনের যত কালি। বঞ্চিল সুগ্রীব রাতে রামের আশ্বাসে, রচিল কিষ্কিন্ধাকাণ্ড কবি কৃত্তিবাসী।